পূজার দিন কাঞ্জল নিয়ে আসছিল, আজকে পেঁয়াজ দিয়ে ভাজা হবে, ভাজবো পেঁয়াজ দিয়ে। কালি জিরা সম্বার দিব, পেঁয়াজ দিব, সেই টেস্ট লাগে খেতে। হ্যাঁ, কলার কি কোনো কিছু ফালানো যায় না। হ্যাঁ, কলা গাছের কোনো কিছু ফালানো যায় না, সবই খাওয়া যায়। আর প্রেশারের পক্ষে খুবই উপকার, হাই প্রেশার। আঁশগুলো ফেলে দিতে হয়, তারপরে কুচিয়ে লবণ দিয়ে চেটকিয়ে তারপরে ভাজবো। ভাজা করব এইভাবে ঝুরি ঝুরি করে কাটতে হয়। কাঞ্জাল শক্ত হয়ে গেলে সেটা খেতে স্বাদ লাগে না, আর নরম তাক রান্না করে খেলে সেটা ভালো ভালো লাগে। এই কাঞ্জালটা ভাজা হবে, ভাজা করব, কাঞ্জালটা ভাজা করব পেঁয়াজ দিয়ে, কালি জিরা দিয়ে, লঙ্কা দিয়ে ভাজা করব। খেতে হবে, লবণ দিয়ে চেটকে নিতে হবে, তাহলে কাঞ্জালটা নরম হয়ে যাবে। আরো কালি জিরা সম্বার দিলাম, শুকনো লঙ্কা ফুটবো, কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, একটু ভাজা ভাজা হবো, বেশি ভাজুন না, এটাই দিলাম। ভাজা ভাজা হয়ে গেছে, এখন কাঞ্জালটা দিয়ে দিব, সুন্দর করে ভাজবো, এই যে ভাত খাওয়া যায়। চুনাই পেয়েছি, আর লবণ দিতে হবে না, একটু চেটে নিয়ে তারপরে দিয়ে দিই লাগলে। কাঞ্জাল বাজারে হয়ে এলো, ও হলুদ দিচ্ছি, একটু হলুদ দিব, কাঞ্জাল ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে দিব। কাঞ্জাল ভাজাটা হয়ে গেছে, এখন নামিয়ে দিব, নামিয়ে রাখবো।
জল ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে রাখবো। বাটিতে তরকারি দিয়ে তুমি বহো, তারপরে দাদুরে দিতেছি আমি বাটিতে।